হাঁচি কি এমন অপরাধ যে প্রকাশ্যে হাঁচা যাবে না? আজ কপালে কি আছে কি জানি। কি অদ্ভুত গ্রাম রে বাবা, এখানে কিছু একটা গন্ডগোল তো আছেই। ও মা গো! তোর সাহস তো কম নয়, হাঁচি ভূতের গ্রামে এসে প্রকাশ্যে হাঁচি দিচ্ছিস। এই হাঁচি ভূত, আমাকে ছেড়ে দাও। আজ তোর গর্দান বটকাবো। আমাদের ঠাকুরমার ঝুলি এই সপ্তাহের শনি ও রবিবার দুপুর ঠিক 1টায় শুধুমাত্র সোনি আটে।